তো বন্ধুরা দেখো, আমাদের শত কষ্টের মধ্য দিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে আমাদের সাফল্যর দিকে। কারণ হাল ছাড়লে চলবে না, অর্থাৎ আমাদের লড়াই, অর্থাৎ দাঁতের দাঁত চেপে কিন্তু আমাদের লড়াইটা করতে হবে। তো চলো আমরা শপথ গ্রহণ করি যে যতদিন আমরা সাকসেস না হব, সফলতা অর্জন না করব, ততদিন পর্যন্ত আমাদের যে এই যে দীর্ঘ যে লড়াইটা, সেটা কিন্তু আমরা চালিয়ে যাব। তো দেখো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি। আজকে যে বিষয়টা হলো জীবন বিজ্ঞানের কিছু বিষয় বা প্রশ্ন আমি তুলে ধরবো তোমাদের সামনে, এবং সেই প্রশ্নটা দেখো অপশন দেওয়া থাকবে, এবং সেই যে অ্যান্সারটা যেটা থাকবে বা হবে, সেই অ্যান্সারটার সম্বন্ধে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে, পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করা হবে। তো দেখো, প্রথম যে প্রশ্নটা, নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? তাহলে অপশন যেটা রয়েছে দেখো, অপশনগুলো তোমরা দেখবে, আমি কিন্তু ডাইরেক্টলি অ্যান্সার বলে দেব, কারণ অপশন বলে সময় তোমাদের নষ্ট করব না। কারণ সময়টা প্রত্যেকটা সেকেন্ড, ইচ অ্যান্ড এভরি সেকেন্ডস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর আওয়ার লাইফ। তো প্রত্যেকটা সেকেন্ড যেহেতু ইম্পর্টেন্ট, তাহলে তোমাদের কি করব, আমি এই যে অপশানসগুলো বলে কিন্তু সময় নষ্ট করব না, তো ডাইরেক্ট আমি কিন্তু অ্যান্সার বলে দেব, এবং তার সম্বন্ধে ডিটেলস যে বিস্তারিত যতটুকু দরকার সেটা আমি কিন্তু এই ভিডিওতে বলে দেব। তো দেখো, প্রথম প্রশ্নটা আবার বলছি, নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? তাহলে সঠিক যে অ্যান্সার হবে সাইটোপ্লাজম। এবার দেখো, সাইটোপ্লাজম হচ্ছে নিউক্লিয়াসের কোনো অংশ নয়। আর দেখো, এই যে নিউক্লিয়াসে, অর্থাৎ নিউক্লিয়াসকে কী বলা হচ্ছে, কোষের মস্তিষ্ক বলা হয়, কিন্তু নিউক্লিয়াসকে বলা হয়। এবং এখানে দেখো, নিউক্লিয়াসের চারটি অংশের মধ্যে নিউক্লিয় রস এখানে অনুপস্থিত। সাইটোপ্লাজম নিউক্লিয়াসের অংশ নয়, ইহা প্রোটোপ্লাজমের অংশ। তাহলে এই যে দেখো, সাইটোপ্লাজম নিউক্লিয়াসের অংশ নয়, সাইটোপ্লাজম প্রোটোপ্লাজমের অংশ। তাহলে নেক্সট দেখো, এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর বলবো, এবং তার সম্বন্ধে কিন্তু একটু বিস্তারিত আলোচনা করব। নেক্সট নাম্বার 2, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করা যায়। তাহলে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করা যায় ব্যাকটেরিয়া ও ভাইরাসের গঠন। তো অবশ্যই দেখো, ব্যাকটেরিয়া ও ভাইরাসের গঠন সেটা কিন্তু আমরা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কিন্তু পর্যবেক্ষণ করতে পারি। এই ইলেকট্রন মাইক্রোস্কোপের বিবর্ধন ক্ষমতা 5 লক্ষ গুণ এবং বিশ্লেষণ ক্ষমতা 1 ন্যানোমিটার হওয়ায় অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র নমুনার ত্রিমাত্রিক চিত্র সহজেই উপলব্ধ করা যায় এই ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। নেক্সট দেখো, বেমতন্তু গঠিত হয়, অর্থাৎ বেমতন্তু যেটা রয়েছে সেটা কিসের মাধ্যমে গঠিত হয়? সেটা হয় টিবিউলিনের মাধ্যমে গঠিত হয়। তো বেমতন্তু বা স্পিন্ডল ফাইবার গঠিত হয় মাইক্রোটিবিউলের সাহায্যে। এই মাইক্রোটিবিউলের মুখ্য গঠনগত যে উপাদান হলো টিবিউলিন প্রোটিন। নেক্সট দেখো, 3 নাম্বারটা হলো ডিএনএ সংশ্লেষ ঘটে কোষ বিভাজনের যে দশায়। তাহলে সেটাকে যে দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে সেটাকে বলা হচ্ছে ইন্টারফেস। দেখো, এখানে কোষ যে রয়েছে, কোষবিদ্যার জনক কিন্তু রবার্ট হুক কিন্তু প্রথম কোষ আবিষ্কার করেছেন। এবং এখানে দেখো, এই কোষ যে বিভাজনের যে বিশ্রাম দশা বা ইন্টারফেস দশা এস দশায়, যেখানে ডিএনএ সংশ্লেষ ঘটে। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, যে প্রাণীদেহের দীর্ঘতম কোষটি হলো, অর্থাৎ প্রাণীদেহের যে দীর্ঘতম কোষ সেটা হলো স্নায়ু কোষ। এই স্নায়ু কোষ হলো দীর্ঘতম প্রাণী এই কোষ। দেখো, প্রাণীদেহের বিভিন্ন আকার আয়তনের কোষ লক্ষ্য করা যায়, যেগুলির মধ্যে স্নায়ু কোষ সর্বাপেক্ষা দীর্ঘ কোষ। দীর্ঘতম স্নায়ু কোষের দৈর্ঘ্য প্রায় হলো 1 মিটার। তাহলে দীর্ঘতম যে স্নায়ু কোষ রয়েছে তার দৈর্ঘ্য 1 মিটার। আর মানবদেহের বৃহত্তম কোষ হলো ডিম্বাণু, এবং ক্ষুদ্রতম কোষ হলো লঘু মস্তিষ্কের গেমিউল কোষ। তাহলে মাথায় রাখতে হবে যে মানবদেহের বৃহত্তম যদি কোষ বলে তাহলে ডিম্বাণু, এবং দেখো এই যে ডিম্বাণু, এবং দেখো ক্ষুদ্রতম যদি কোষ বলা হয় তাহলে লঘু মস্তিষ্কের গেমিউল কোষ। এটা মনে রাখতে হবে বিষয়গুলো।
দেখো এখানে কিছু তথ্য, তোমাদের সিক্রেট কিছু টিপস আমি এখানে দিচ্ছি, যে দীর্ঘতম যদি বলে, দীর্ঘতম যদি শিরা বলা হয় তাহলে ইনফিরিয়র ভেনা কেভা, এটা হচ্ছে দীর্ঘতম শিরা। দীর্ঘতম যদি ধমনী বলে তাহলে হচ্ছে দেখো উদর মহাধমনী। ধমনী কিন্তু বিশুদ্ধ রক্ত বহন করে, আর শিরা কিন্তু হচ্ছে দূষিত রক্ত বহন করে, তাহলে অবশ্যই এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট হলো দীর্ঘতম নার্ভ বা স্নায়ু যদি বলা হয় তাহলে হচ্ছে সায়াটিক নার্ভ, এটা হলো দীর্ঘতম হচ্ছে নার্ভ বা স্নায়ু। সর্ববৃহৎ গ্রন্থি যদি বলে তাহলে হলো যকৃৎ হলো সর্ববৃহৎ গ্রন্থি। নেক্সট সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি যদি বলা হয় তাহলে থাইরয়েড হবে অ্যান্সার। নেক্সট দেখো এখানে যদি বলা হয় সর্ববৃহৎ হাড়, অর্থাৎ মানবদেহের যে সর্ববৃহৎ যে হাড় সেটা কিন্তু ফিমার হলো সর্ববৃহৎ হাড়। আর সবথেকে যদি ছোটো বলে তাহলে সেটা স্টেপিস কানের মধ্যে রয়েছে। সর্ববৃহৎ হচ্ছে পেশি, অর্থাৎ সবথেকে বড় যদি পেশি বলা হয় তাহলে সাইটোরিয়াস, এটা হলো সর্ববৃহৎ পেশি। নেক্সট দেখো সর্ববৃহৎ যদি শিরা বলে তাহলে নিম্ন মহাশিরা হলো সর্ববৃহৎ শিরা। নেক্সট বৃহত্তম আরবিসি যদি বলা হয় তাহলে হাতির আরবিসি। এটা হচ্ছে দেখো তোমাদের কিছু তথ্য এই রিলেটেড, আমি কিন্তু দীর্ঘতম রিলেটেড কিন্তু বলে দিলাম, অবশ্যই তোমরা কিন্তু এগুলো নোট ডাউন করে রাখবে। পরের প্রশ্ন দেখো কি বলছে, উদ্ভিদ কোষ গঠনে অপরিহার্য শর্করাটি হলো, তাহলে অ্যান্সার হবে সেলুলোজ। তাহলে দেখো কোষপ্রাচীরের মূল কাঠামো তৈরি হয় মাইক্রোফাইবিল দ্বারা, এবং এগুলির গঠনগত উপাদান হলো সেলুলোজ। আর সেলুলোজের হচ্ছে গঠনগত একক হচ্ছে গ্লুকোজ। সেলুলোজের গঠনগত যে একক সেটা হলো গ্লুকোজ, আর গ্লুকোজের সংকেত হলো C6H12O6। তাহলে এই বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবার দেখো পরের প্রশ্নটা, কোষীয় গঠন অনুসারে নিম্নলিখিত কোনটির সর্বাপেক্ষা হচ্ছে জটিল, তাহলে অপশন দেওয়া আছে, তাহলে সর্বাপেক্ষা জটিল হলো ছত্রাক। এই ছত্রাকের দেহের গঠন হলো জটিল, কারণ ছত্রাক হলো বহুকোষীয় এবং হচ্ছে দেহকোষে হচ্ছে উদ্ভিদ ও প্রাণী উভয় কোষের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তাহলে যদি প্রশ্ন হয় যে একটা বহুকোষীর উদাহরণ দাও তাহলে অবশ্যই কিন্তু হবে ছত্রাক। পরের প্রশ্ন, সরল অণুবীক্ষণ যন্ত্র প্রথম আবিষ্কার করেছেন হচ্ছে লিওয়েনহক কী করেছেন, সরল অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছেন। এই বিজ্ঞানী লিওয়েনহক সর্বপ্রথম সরল অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে সজীব কোষ কিন্তু পর্যবেক্ষণ করেছিলেন। তো দেখো এখানেও কিছু তোমাদের হচ্ছে সিক্রেট টিপস আমি দিব, এখান থেকে দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দিব। অবশ্যই দেখো প্রথমে হলো আবিষ্কার, তারপরে সাল, তারপরে হলো আবিষ্কারক। প্রথমে হলো টেলিস্কোপ হচ্ছে 1608 সালে আবিষ্কার হয়েছে এবং এটা করেছে হ্যানোস লিপার্সে কী করেছেন, টেলিস্কোপ আবিষ্কার করেছেন। নেক্সট পারদ থার্মোমিটার হচ্ছে 1714 সালে আবিষ্কার হয়েছে এবং এটা হচ্ছে গেবিরাল ফারেনহাইট কিন্তু পারদ থার্মোমিটার আবিষ্কার করেছেন। নেক্সট হলো ক্রোনোমিটার, এটা আবিষ্কার করেছে হচ্ছে জন হ্যারিসন। তো নেক্সট দেখো ট্রান্সফর্মার আবিষ্কার করেছে হলো মাইকেল হচ্ছে ফ্যারাডে ট্রান্সফর্মার আবিষ্কার করেছে। ডায়নামো আবিষ্কার করেছে হচ্ছে হিপোলাইট হচ্ছে ফিক্সি। তারপরে রেফ্রিজারেটর আবিষ্কার করেছে জেমস হ্যারিসন ও ক্যাটলিন। নেক্সট হচ্ছে টেলিফোন আবিষ্কার করেছে গ্রাহাম বেল। মাইক্রোফোন আবিষ্কার করেছে গ্রাহাম বেল। লাউড স্পিকার আবিষ্কার করেছে হোরেন শট। নেক্সট ফ্যাক্স মেশিন আবিষ্কার করেছে আর্থার কর্ন। টেলিভিশন আবিষ্কার করেছেন জন লজিক বেয়ার্ড। নেক্সট পেসমেকার আবিষ্কার করেছে গ্রেট বার্ক। লেজার আবিষ্কার করেছে থিওডোর মেইমান। তারপরে দেখো মাইক্রো প্রসেসর আবিষ্কার করেছে হব নয়েস ও গনমুর। নেক্সট দেখো যেটা বলছে যে পকেট ক্যালকুলেটর আবিষ্কার করেছে হলো কিলবি। তারপরে হচ্ছে ট্যাসেল ও মেরিম্যান, এরা কী করেছেন, পকেট ক্যালকুলেটর আবিষ্কার করেছে। কম্পিউটার অবশ্যই দেখো ইম্পর্টেন্ট, চার্লস ব্যাবেজ কিন্তু কম্পিউটার আবিষ্কার করেছেন। নেক্সট দেখো ল্যাপটপ কম্পিউটার আবিষ্কার করেছেন সিনক্লেয়ার, ইনি কী করেছেন, ইনি ল্যাপটপ
কম্পিউটার আবিষ্কার করেছেন। তাহলে এই যে বিষয়গুলো তোমাদের দিলাম, সালগুলো আমি বললাম না, যেহেতু এটা সময়টা বেশি লাগবে বলে দেখো সালগুলো দেওয়া আছে, আমি শুধু কি বললাম, আবিষ্কারটা বললাম এবং হচ্ছে কে আবিষ্কার করেছে সেটা কিন্তু বললাম। নেক্সট দেখো পরের প্রশ্ন, জাইলেম কলা মূলত যে কাজের সঙ্গে যুক্ত সেটা হলো উদ্ভিদে হলো জল ও খনিজ পদার্থ পরিবহনে হচ্ছে জাইলেম কলা হচ্ছে ব্যবহার করা হয়। ফ্লোয়েম কলা যেহেতু খাদ্য পরিবহনে সহায়তা করে এবং জাইলেম কলা উদ্ভিদে জল ও খনিজ পদার্থ বহনে সাহায্য করে। তাহলে ফ্লোয়েমে হচ্ছে খাদ্য সংবহন করে, আর হচ্ছে জাইলেম জল আর খনিজ পদার্থ সংবহন করে। নেক্সট পরের যে প্রশ্নটা সেটা দেখো, পরের প্রশ্নটা কী বলছে, যে উদ্ভিদের নিম্নলিখিত কলাগুলির মধ্যে কোনটি মৃত কোষ দ্বারা গঠিত? তাহলে অ্যান্সার হবে জাইলেম। জাইলেম হলো মৃত কোষ দ্বারা গঠিত। দেখো এখানে ফ্লোয়েম, প্যারেনকাইমা ও হাইপোডার্মিস হলো সজীব কোষ। তাহলে সজীব কোষের অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট। দেখো এই সজীব কোষ কোনগুলো, তাহলে ফ্লোয়েম, প্যারেনকাইমা ও হাইপোডার্মিস হলো সজীব কোষের উদাহরণ। তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আমরা আলোচনা করলাম আজকে, যে জীবন বিজ্ঞানের 10খানা প্রশ্ন আলোচনা করব। তো আমরা প্রত্যেক দিনই এই যেহেতু সামনে হচ্ছে রেলের পরীক্ষা রয়েছে, গ্রুপ ডি রয়েছে, তো গ্রুপ ডির স্পেশাল ক্লাস, এবং প্রত্যেক দিন আমরা দেখো এইভাবে কিন্তু 10টার থেকে 15টা করে প্রশ্ন কিন্তু আলোচনা করব। জীবন বিজ্ঞান, তারপরে ভৌত বিজ্ঞান এবং রসায়নবিদ্যা কিন্তু আমরা আলোচনা করব, এবং তার সাথে সাথে কিন্তু ম্যাথ যে ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা প্রত্যেক দিন আলোচনা করব। তো তোমরা অবশ্যই যারা নতুন চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দাও তোমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং দেখো আমি আর একটা কথা বলবো, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু A to Z যা আছে সব কিন্তু করানো হবে। তো তোমরা অবশ্যই বিশ্বাস রাখো, ভরসা রাখো, আমার উপর ভরসা করতে পারো 100%। এবং এই চ্যানেলের মাধ্যমে আর কয়েক মাস পরেই কিন্তু আমরা পেট যে ব্যাচ রয়েছে সেটা কিন্তু চালু করতে যাচ্ছি অনলাইনের মাধ্যমে, এবং সেখানে কিন্তু আরও কিন্তু অনেক কিছু কিন্তু তোমাদের জন্য কিন্তু সারপ্রাইজ কিন্তু অপেক্ষা করছে। তো অবশ্যই দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক অবশ্যই করবে। এবং এই পিডিএফগুলো কিন্তু তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই পাবে, সেটার জন্য তোমাদের চিন্তা করতে হবে না। তো থ্যাংক ইউ বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।